পাহাড়ের সাথে নদীর সম্পর্কটা অনেক দিনের। পাহাড় সারাক্ষণ মৌন মুখে নদীর গতিবিধি লক্ষ্য রাখে আর লিখে রাখে ক্ষতবিক্ষত মনের কথা। একদিন নদী পাহাড়কে বলল, তুমি বড়ই নীরস, তুমি একটা জ্বলন্ত কাঠ, তুমি বোঝো না ভালোবাসা, তুমি বোঝো না আমার মনের গভীরতা, আমি কি চাই। সারাক্ষণ স্থির হয়ে বসে থাকো গোমড়া মুখে। পাহাড় নদীর কথা শুনে মুচকি হেসে আকাশের দিকে তাকিয়ে বলল, আমার কথা বলতে নেই। আমি নীরব সাক্ষী কত যুদ্ধের, কত সঙ্গমের, কিন্তু আমার সঙ্গম হলো কই। তবুও কত উৎপত্তি আমার থেকে, সে কথা কেউ মনে রাখে না। কত ঝড় বৃষ্টি, কত হিমেল হাওয়া এই বক্ষে ধারণ করে সূর্যের প্রখর রৌদ্রে জ্বলতে জ্বলতে কঠিন হয়ে গেছি, তবু মেজাজ হারাইনি। দাবানলের তীব্র বিভৎসতায় পুড়ে পুড়ে গোটা গায়ে ফোস্কা পড়েছে, দুর্গন্ধে কেউ কাছে আসেনি। মাঝে মাঝে নিজের দুঃখ উদ্গীরণ করি লাভার জন্ম দিয়ে। লাভার জন্ম দেখল সবাই, আমার আত্মদহন কেউ বুঝল না। সবাই জানে আমি স্থির, আমি জড়। নদী শুনতে পেল না পাহাড়ের কথা। সে নিজের গরিমায় মত্ত যৌবনের মধ্যাহ্নে ভাস্বর। উন্মত্ত স্তনে বস্ত্র হারিয়ে মহা উচ্ছ্বাসে মহাসাগরে অবগাহন। ঘাম ঝরানো আলিঙ্গনে আনন্দিত হয়ে নদী কামনার পুলক উপভোগ করে গর্ভকোষে গর্ভ রচনা করে নুড়ি পাথরের ভ্রূণ, পাহাড়কে আড়াল করে। ক্লান্ত পাহাড় অপমানে, ব্যথায়, লজ্জায় মাথা নত করে আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখে সেই গোপন দৃশ্যের প্রেক্ষাপট, প্রকৃতির প্রেক্ষাগৃহে। অভিমানে, অনুরাগে পাহাড় আরো কঠিন কঠোর হয়ে তরল কুয়াশায় অন্ধকার এঁকে দিল সারা আকাশ জুড়ে। অদৃশ্য নক্ষত্রের আলো পাহাড়ের বুকে, সেখানে লেখা আছে পাহাড়ের জীবন বিকাশের গল্প আর নদীর সৌন্দর্য লীলা। একদিন চৈত্রের তীব্র দাবদাহে নদী তার রূপ লাবণ্য হারিয়ে মরণ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পাহাড়ের দিকে করুণ চোখে ভিক্ষুকের মতো তাকিয়ে রইল। একটা প্রজাপতি নদীর জল থেকে উড়ে এসে ধ্যানমগ্ন পাহাড়ের কানে কানে বলে গেল মৃদু সুরে, ভালোবাসে সে, তোমার হৃৎপিণ্ডে নদীর স্পন্দন। বোঝনি কি সে কথা? চেয়ে দেখো, অবিচল ধৈর্যে জেগে আছে দীর্ঘ রাত্রি। বেঁচে থাকার ইচ্ছায়, ক্ষুধায়, তৃষ্ণায় ধুঁকে ধুঁকে মরে সে তোমার শূন্যতায়। ধ্যানমগ্ন পাহাড়ের চক্ষু উন্মোচিত হয়। মত্ত মাতঙ্গের উল্লাসে হঠাৎ নভমণ্ডলে হাজার রংমশাল উল্কার ছটা। নীল ধোঁয়ায় পিঙ্গল মেঘের প্রসার, মুহুর্মুহু বজ্র নির্ঘোষ তরঙ্গ সংঘাত। অচল উদ্রি সেই সংঘাত পুষ্পমাল্য হেন বক্ষে ধারণ করে। নীরব আর্তনাদে তপ্ত ধরিত্রীর বুকে চোখের জলে সৃষ্টি করে ঝর্ণা। শ্রাবণের চুম্বনে চন্দন বর্ণা ঝর্ণার জলে গা ভিজিয়ে পাহাড়ের বহু আকাঙ্ক্ষিত আলিঙ্গনে নদী হয়ে ওঠে পুনর্যৌবনা। গোধূলির জলস্রোতে সূর্য এঁকে দিল এক উজ্জ্বল আলোর রক্তিম রশ্মি। নদী নতুন করে গর্ভবতী হয়ে জন্ম দিল প্রেমের উপাখ্যান। দূরে সমুদ্রের অবসন্ন মন
আর শরীরের ক্লান্তির দীর্ঘ নিঃশ্বাস দুঃস্বপ্নের মতো।